বিমানবাহী রণতরী বিধ্বংসী অস্ত্র সম্ভারে সমৃদ্ধ অমিত শক্তির অধিকারী। তাদের যুদ্ধ সরঞ্জাম, যে বিমান তারা বহন করে, এসবই নৌসেনার দক্ষতাকে যুগান্তকারী রূপ দিয়েছে, অতীতে ভবিষ্যতেও দেবে। ভারতের নৌ ক্ষমতার প্রধান কাণ্ডারি ভারতীয় নৌবাহিনী। জাতীয় সুরক্ষা ও স্বার্থ রক্ষায় যার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপমহাদেশে শান্তি ও সুস্থিতি বজায় রাখতে তারা দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের দেশের বিস্তৃত উপকূল এলাকা বিশ্বের ব্যস্ততম নৌ বাণিজ্য পথের অন্যতম। বিশ্ব অর্থনীতিতে ভারত মহাসাগরের স্থান খুবই গুরুত্বপূর্ণ, সমুদ্রপথের যোগাযোগ এবং সামুদ্রিক সম্পদের কারণে। পৃথিবীর প্রায় সব শক্তিশালী দেশই এই অঞ্চলে হয় যথেষ্ট সংখ্যায় নৌসেনা মোতায়েন করেছে অথবা করার পরিকল্পনা করছে। ফলে আমাদের সমুদ্র এলাকায় অশান্তির আশঙ্কা থাকছে। ভারতীয় নৌবাহিনীর প্রধান কাজ হল জাতীয় স্বার্থে সাগরে শান্তি বজায় রাখা। প্রকৃতপক্ষে শক্তিশালী ও বহুমুখী হয়ে ওঠা ছাড়া ভারতীয় নৌবাহিনীর কাছে আর কোনো বিকল্প নেই। ভারতের জাতীয় সমৃদ্ধি, অগ্রগতি এবং বিশ্বের দরবারে ভারতকে অন্যতম প্রধান শক্তি হিসেবে তুলে ধরার ক্ষেত্রে নৌবাহিনীর অবদান অপরিসীম। এই লক্ষ্য পূরণে অবিচল বিমানবাহী রণতরী। একে ভিত্তি করে ক্যারিয়ার ব্যাটল গ্রুপ বা সিবিজি তার আঘাত হানার ক্ষমতা সানায়। সমুদ্রের বুকে এবং সমুদ্র থেকে শক্তি প্রদর্শনের এটাই মূল ভিত্তি। স্থল ভিত্তিক বিমান ঘাঁটির যুদ্ধ বিমানের মাঝ আকাশে জ্বালানি ভরার ক্ষমতা থাকা সত্ত্বেও নৌবাহিনীর যুদ্ধ বিমানের কর্মক্ষেত্র আরো অনেক বিস্তৃত। শত্রু দেশের জাহাজ ও বিমান থেকে বিপদের আঁচ পাওয়া মাত্র সতর্ক হতে হয় সেই মুহূর্তে সেই জায়গায় যা সরঞ্জাম আছে তাই নিয়ে। সেজন্য সমুদ্রে বিমানের শক্তি এত গুরুত্বপূর্ণ। বিমানের শক্তি কাজে লাগানোর স্বার্থে কখনোই নৌবাহিনীকে উপকূলে আটকে রাখা যাবে না। বিমানবাহী জাহাজের প্রচুর কৌশলগত সুবিধা রয়েছে। অনেক বড় পরিসরে কাজ করার ক্ষমতা। প্রধান লক্ষ্য হতে পারে নজরদারি, বায়ু প্রতিরক্ষা, আকাশপথে হানাদারি বিষয় অগ্রিম সতর্কতা, সমুদ্রে যোগাযোগ ব্যবস্থার সুরক্ষা এবং ডুবোজাহাজ বিধ্বংসী রণকৌশল। বিমানবাহী জাহাজ নিয়ে যুদ্ধ করার আরেকটি পদ্ধতি হল সমুদ্রে আক্রমণ চালানো। উপকূলের লক্ষ্যবস্তুতেও আঘাত আনা যায়। এভাবে সমুদ্র থেকে স্থলযুদ্ধে অংশ নেওয়া সম্ভব। শত্রুপক্ষের সমুদ্রে নজরদারি বিমানকে রুখে দিতে পারে সিবিজি। এর ফলে শত্রু প্রতিপক্ষ সমুদ্র এলাকা দিয়ে প্রকৃত তথ্য সংগ্রহ করতে পারবে না। লক্ষ্যবস্তু সম্পর্কেও ধারণা তৈরির পথে বাধা সৃষ্টি হবে। ক্যারিয়ার ব্যাটল গ্রুপ অত্যন্ত দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। 24 ঘন্টায় 1000 কিলোমিটার পর্যন্ত সরে যেতে পারে তারা। চারপাশে 400 কিলোমিটারেরও বেশি এলাকা নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলতে পারে। ফলে খুব অল্প সময়ের মধ্যে নতুন একটি সামরিক অভিযানের জায়গা তৈরি হয়ে যায়। বিমানবাহী যুদ্ধজাহাজ ধ্বংস করা খুব কঠিন। এর কারণ তাদের নিজস্ব গতিশীলতা ও শক্তি পুঞ্জীভূত করে রাখার ক্ষমতা।
সেজন্যই আক্রমণের মুখে তাদের বিপদ অনেক কম স্থলের বিমান ঘাঁটির চেয়ে। ভারতের ক্যারিয়ার ব্যাটল গ্রুপ তাদের রণসরঞ্জাম ও বিধ্বংসী শক্তির জোরে আকাশে এবং সমুদ্রে কার্যকরী নিয়ন্ত্রণ জারি রাখতে সক্ষম। বিমানবাহী জাহাজের গুরুত্ব স্বীকার করে পৃথিবীর সব দেশ। প্রধান নৌশক্তিগুলি ইদানিং জাহাজে স্থায়ীভাবে লাগানো ডানার বিমান মোতায়েন করছে। দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া এবং জাপানের মতো দেশ জাহাজে হয় হেলিকপ্টার ব্যবহার করছে, নয়তো নতুন ধরনের বিমানবাহী জাহাজ তৈরির পরিকল্পনা করছে। আমাদের প্রতিবেশী চীনেরও 2টি বিমানবাহী জাহাজ আছে, তৃতীয়টি তৈরি হচ্ছে। যা খবর পাওয়া গেছে 2024 সালের মধ্যে তারা 4টি বিমানবাহী জাহাজ শামিল করতে পারবে, আর 2049-এর মধ্যে তাদের লক্ষ্য 10টি বিমানবাহী রণতরী। স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেওয়ার মুহূর্ত থেকে ভারতে বিমানবাহী জাহাজের প্রয়োজনীয়তা অনুভূত হয়েছিল ভারতের নৌশক্তিকে নীল জলের বাহিনী হিসেবে স্বীকৃত হওয়ার জন্য। ষাটের দশক থেকে ভারতীয় নৌবাহিনী সব ধরনের বিমান ওড়ানো ও পুনরুদ্ধারের বিরল অভিজ্ঞতায় সমৃদ্ধ, যেমন ক্যাটোবার, স্টোভিয়েল, স্টোবার। আইএনএস বিক্রান্ত, রাজকীয় মর্যাদার 19,500 টনের ক্যাটোবার, অর্থাৎ ক্যাটাপুল্ট অ্যাসিস্টেড টেক অফ বাট অ্যারেস্টেড রিকভারি ক্যারিয়ার। ভারতের ভালোবাসার ধন, প্রথম বিমানবাহী রণতরী। এশিয়ারও প্রথম, এবং বহুদিন পর্যন্ত তাই ছিল। 1971 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে বিক্রান্ত দারুণ ভূমিকা নিয়েছিল, যে যুদ্ধের ফলে বাংলাদেশের জন্ম হল। বঙ্গোপসাগরে মোতায়েন ছিল বিক্রান্ত। এর 2 বিমান যোদ্ধা শাখা, সিহক যুদ্ধ জেট আর এলিজে নজরদারি বিমান, শত্রুপক্ষের বন্দর, পণ্যবাহী জাহাজ ও অন্যান্য লক্ষ্যবস্তুর ওপর আঘাত হানত। তাছাড়া পূর্বাঞ্চলের সমুদ্রপথে যাতে পালাতে না পারে পাকিস্তানি বাহিনী, সেটাও নিশ্চিত করেছিল বিক্রান্ত। আইএনএস বিক্রান্ত 36 বছরের বেশি সময় ধরে দেশের সেবা করেছে। বহু দশক ধরে সে ছিল ভারতের গর্ব। 1997 সালে বিক্রান্তকে অবসর দেওয়া হয়। আইএনএস বিরাট, ভারতের দ্বিতীয় বিমানবাহী রণতরী। শর্ট টেক অফ অ্যান্ড ভার্টিক্যাল ল্যান্ডিং ক্যারিয়ার, অর্থাৎ স্টোভিয়েল। 1987 সালে কাজ শুরু করে। প্রায় 3 দশক ধরে ভারতীয় নৌবাহিনীর প্রধান জাহাজ হিসেবে নিযুক্ত ছিল বিরাট। আইএনএস বিক্রমাদিত্য, রুশ নৌবাহিনীর কিয়েভ শ্রেণীভুক্ত বিমানবাহী জাহাজ কিছুটা পরিবর্তন করে ভারতীয় নৌবাহিনীর অন্তর্ভুক্ত করা হয় 2013 সালে। অবিলম্বে এটি ভারতীয় নৌবাহিনীর গর্ব হয়ে ওঠে।
44,500 টনের জাহাজটি 34টি পর্যন্ত বিমান ধারণ করতে পারে, যার মধ্যে আছে যুদ্ধ বিমান, জেট এবং হেলিকপ্টার। শর্ট টেক অফ বাট অ্যারেস্টেড রিকভারি স্টোবার হিসেবে একে পুনর্গঠন করা হয়। এর ফলে বিমান ওড়ানো ও পুনরুদ্ধারের ক্ষমতা বাড়ে। অত্যাধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ বিধ্বংসী যুদ্ধ সরঞ্জামে সজ্জিত আইএনএস বিক্রমাদিত্য অনেক বেশি সময় ও দূরত্বে সমুদ্রে থাকতে সক্ষম। ষোলোশোরও বেশি কর্মী নিয়ে এই রণতরী যেন একটি ভাসমান শহর। যেখানে জীবনযাপনের সব রসদ মজুদ। আমাদের নৌসেনারা সব রকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এই বিশাল যুদ্ধ জাহাজে নিযুক্ত থাকাটা আসলে নিরবচ্ছিন্ন অঙ্গীকার ও দক্ষতার কাহিনী। আনন্দ উত্তেজনায় পূর্ণ জীবন। কিছুদিন আগে পর্যন্ত আমাদের বিমানবাহী রণতরী হয় ব্রিটেন নয়তো রাশিয়াতে তৈরি হতো। বিক্রান্ত প্রথম বিমানবাহী জাহাজ, যার সম্পূর্ণ নকশা ও নির্মাণ কাজ আমাদের দেশেই করা হয়েছে। এই স্বদেশী বিমানবাহী জাহাজ আত্মনির্ভর ভারতের উজ্জ্বল প্রতীক। এই বিশালাকার জাহাজটির নকশা করেছে নৌবাহিনীর ডিরেক্টরেট অফ নেভাল ডিজাইন এবং এটি তৈরি হয়েছে জাহাজ মন্ত্রকের অধীন সরকারি সংস্থা কোচিন শিপইয়ার্ড লিমিটেডে। এই জাহাজের নির্মাণ সামগ্রী ও সরঞ্জামের শতকরা ৭৬% স্বদেশী। এই প্রকল্পের শতকরা ৮০ থেকে ৮৫% খরচ এতদিনে উঠে এসেছে। জাহাজ নির্মাণের সময় প্রতিদিন প্রায় ২০০০ কর্মী কাজ করতেন। ভারত মহাসাগরে সর্বদা মোতায়েন শক্তিশালী ভারতীয় নৌবাহিনী। এর বিশাল কর্মকাণ্ডের কেন্দ্রে রয়েছে ক্যারিয়ার ব্যাটল গ্রুপ। সিবিজির উড়ান ক্ষমতার জন্য আক্রমণের শক্তিতে অদ্বিতীয়, যার ফলে শত্রুপক্ষকে রুখে দেওয়ার কার্যকরী ক্ষমতা রাখে। টিরও বেশি বিমান বহনে সক্ষম। আইএনএস বিক্রমাদিত্যে মূল আক্রমণাত্মক ভূমিকা মিগ-29K সুইং রোল যুদ্ধ বিমানের। ভারতীয় নৌবাহিনীর বায়ু প্রতিরক্ষায় তথা সমুদ্র এবং উপকূলে শত্রুর ওপর আঘাত হানার ক্ষেত্রে এরা বিরাট পরিবর্তন এনেছে। ভারত মহাসাগর অঞ্চলে বর্তমান ও ভবিষ্যতের চ্যালেঞ্জের মোকাবিলায় অন্তত ২টি সিবিজির যৌথ উপস্থিতি নৌবাহিনীর একান্ত প্রয়োজন।
বিশ্বে যে কটি দেশ বিমানবাহী রণতরী তৈরি করতে পারে তাদের এলিট ক্লাবে ভারত অন্তর্ভুক্ত বিক্রান্তের দৌলতে। এই ক্ষমতার সম্পূর্ণ ব্যবহার করতে হবে। বিমানবাহী রণতরী শুধুমাত্র এক বিশাল শক্তিধর জাহাজ নয়, এটি ভারতের অঙ্গীকারের প্রতীক, পরিণত দায়িত্বশীল এক নৌশক্তি হিসেবে থাকার অঙ্গীকার। যে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত, যে সব ধরনের পরিস্থিতিতে দ্রুত কাজ করতে পারে। এটাই আমাদের বিমানবাহী যুদ্ধজাহাজের নৌসেনাদের কঠোর পরিশ্রম ও অটুট মনোবলে প্রতিফলিত হয়। আমাদের আজকের দিন কেমন হবে বলে দেয় গতকাল, আর আমাদের আজ তৈরি করে দেবে আগামীকাল। ভারতীয় নৌবাহিনী তার ভূমিকা সম্পর্কে সচেতন। ভারতের সাগরে শানিত তরবারি। ভারতীয় নৌবাহিনী সমুদ্র শাসনের দক্ষতা বাড়িয়ে চলেছে। আত্মবিশ্বাসী, কর্মদক্ষতায় আরো বেড়ে ওঠার প্রচেষ্টায় সদা সতর্ক। জাতীয় পতাকা ঊর্ধ্বে রেখে গর্বের সঙ্গে এগিয়ে চলেছে। আজ, কাল, চিরদিন।